আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করে দেখাবো। এই রান্না করা অনেক সহজ এবং খেতেও ভীষণ মজা। আমি চেষ্টা করেছি একটি সুন্দর রেসিপি আপনাদের সাথে উপস্থাপন করতে। চলুন মূল রেসিপিতে চলে যাই। আমি প্রথমে লাউ কেটে নিলাম, সাথে নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ এবং চিংড়ি মাছ। আরও নিয়ে নিলাম হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, রসুন পেস্ট, লবণ। এ পর্যায়ে চুলে একটি প্যান বসিয়ে তেল গরম করে নিব এবং পেঁয়াজ দিয়ে দিব আর সাথে দিয়ে দিব কাঁচামরিচ। এখন দিয়ে দিব চিংড়ি মাছ। কিছুক্ষণ ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব। এ পর্যায়ে আমি আগে থেকে নেওয়া হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ, রসুন পেস্ট দিয়ে দিব। সবগুলো মশলা দেওয়ার পর কিছুক্ষণ ভালোভাবে নেড়েচেড়ে নিব, যাতে করে চিংড়ি মাছগুলো ভালোভাবে ভাজি হয়ে যায়। এখন আরও কিছুক্ষণ আমি নেড়েচেড়ে নিব। এ পর্যায়ে এখানে চিংড়ির থেকে কিছু পানি ছেড়েছে। আমি এখানে এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না। এখন আমি কেটে রাখা লাউগুলো দিয়ে দিব। ভালোভাবে মিক্সড করে নিব, যাতে করে সবগুলো মশলা লাউয়ের গায়ে লেগে যায়। আরও কিছুক্ষণ আমি ভালোভাবে নেড়েচেড়ে নিব। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে 20 মিনিটের মতো রান্না করে নিব। ঢাকনাটা উঠিয়ে নিব কিছুক্ষণ পর। দেখুন লাউয়ের গায়ে থেকে আরও পানি ছেড়েছে। এখানে আমার কোনো এক্সট্রা পানির প্রয়োজন হচ্ছে না। আমি আরও কিছুক্ষণ নেড়েচেড়ে রান্না করে নেব। এখানে আমার লাউয়ের গায়ের থেকে যে পানিটা উঠেছে এই পানি দিয়ে আমার রান্নাটা হয়ে যাবে। আপনারা চাইলে প্রয়োজন মতো এক্সট্রা পানি ব্যবহার করতে পারেন। এখানে আমি আরও কিছু আগে থেকে ফালি করে রাখা কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি। এখন মোটামুটি আমার রান্নাটি কমপ্লিট হয়ে গিয়েছে। লাউয়ের কালার সুন্দর রাখার জন্য প্রথম থেকে চুলার আঁচটি শেষ পর্যন্ত সেমভাবেই রাখতে হবে। এ পর্যায়ে আমার রান্নাটি কমপ্লিট। এখন আমি এটিকে গরম গরম পরিবেশন করে নিব। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন এবং আমার পেজটি ফলো দিয়ে রাখবেন।